যাচ্ছি শ্রীলঙ্কা, যদিও আমি না, যাচ্ছে পূজা আপু। দেখা হবে আবার 15 তারিখ। আমার ফার্স্ট এটা ইন্টারন্যাশনাল ট্রিপ, সেটাও আমি আবার একা যাচ্ছি। আর শ্রীলঙ্কা আমার বরাবরই একটা প্রিয় শহর, কারণ শ্রীলঙ্কাতে পাহাড়, সমুদ্র, ঝর্ণা সব কিছুই আছে। সো আমি খুবই এক্সাইটেড। শ্রীলঙ্কা সো আমরা আজকে যাচ্ছি শ্রীলঙ্কাতে, আমাদের সাথে থাকুন আর ব্লগ দেখুন। বাংলাদেশের ইমিগ্রেশনে আমার অভিজ্ঞতা খুবই বাজে। আমার হোটেল বুক, রিটার্ন টিকিট, ইভেন দো আমার ডলার যা ছিল অ্যামাউন্ট সব কিছুই ওকে ছিল, তারপরেও শুধু শুধু আমাকে 2 ঘন্টার মতো হেনস্থা করলো। আর ফ্লাইট ছাড়ার মেবি 10 মিনিট আগে আমাকে ছাড়লো। আমি দৌড়তে গেলে আমি ফ্লাইটে উঠছি। সো এটা খুবই বাজে অভিজ্ঞতা ছিল আমার। অনেকের কাছেই শুনেছি চেন্নাই ট্রানজিটে তাদের অভিজ্ঞতা নাকি খুবই বাজে ছিল, খাবার পাই নাই কল দেওয়ার পরে। তো আমিও ভাবছিলাম হয়তো বা 5 ঘন্টা থাকবো, বাট কোনো খাবার পাবো না। কিন্তু একবার কল দেওয়ার পরে খাবার পেয়ে যাই, আর দেন খাওয়ার পরে শুধু শুধু মজা করতেছিলাম নিজের সাথে, একা একা বোরিং ফিল হচ্ছিলাম। আমরা এখন চেন্নাই আছি, আমাদের ট্রানজিট হচ্ছে 5 ঘন্টা, অলরেডি 2 ঘন্টা আমাদের হয়ে গেছে। আরও 2 ঘন্টা থাকতে হবে, 3 ঘন্টা থাকতে হবে। খাচ্ছি আর দেখতেছি। আমাদের ডেস্টিনেশন, ফাইনাল ডেস্টিনেশন শ্রীলঙ্কা। দেখা হচ্ছে শ্রীলঙ্কাতে সবার সাথে। আমরা চলে আসছি এখন শ্রীলঙ্কাতে, কলম্বো, শ্রীলঙ্কার কলম্বো। বাংলাদেশ ইমিগ্রেশনে আমাকে 1000টা কোয়েশ্চেন করছে আমার সব কিছু ঠিক থাকার পরও, ইভেন তো আমাকে 2 ঘন্টার মতো বসেও রাখছিল। বাট শ্রীলঙ্কান ইমিগ্রেশনে আসার পর আমাকে তারা একটা কোয়েশ্চেনও করে নাই, কিছু করে নাই, জাস্ট দেখলো আর আমার পাসপোর্টে সিল মেরে দিছে। সো মাঝে মাঝে মনে হয় বাংলাদেশ ছেড়ে একবারে চলে যাই। আমি কি পরিমাণ খুশি ছিলাম এটা আমার চেহারায় মনে হচ্ছে যে ফুটে উঠতেছে। আর তবে থ্যাংক ইউ দিতে হবে আমার মা বাবাকে, তারা না থাকলে হয়তো আমি এই ট্রিপটাও দিতে পারতাম না, এই ট্রিপের কিছুই হতো না। থ্যাংক ইউ এভরিওয়ান আমার ব্লগটা দেখার জন্য, আর আমার সাথেই থাকুন, আরও সুন্দর সুন্দর ব্লগ দেখতে পারবেন শ্রীলঙ্কার।